হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। সিদ্দিক টিচার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আজকের বিষয়টা হচ্ছে মাল্টিমিটার। তো মাল্টিমিটার অনেকে অনেকটা ইউজ করেন, তো কিছু কিছু টেকনিশিয়ান ভাই আমাদেরকে জিজ্ঞেস করছে কীভাবে মাল্টিমিটারটি ইউজ করা যায় বা কোনটা কী। তো আমি সাধারণত আমার কাছে 3 ধরনের মাল্টিমিটার আছে, তো সেই জন্য আমি এই 3টা নিয়ে কথা বলতে চাচ্ছি। তো এটা হচ্ছে অ্যাভেলেবল, সব জায়গায় পাবেন। তো এখন ইদানিং অ্যাভেলেবল হয়েছে, আগে ছিল না। যাই হোক, তো এটা হচ্ছে ইউনিটির একটা মাল্টিমিটার। এটার মধ্যে যে ডিসি ভোল্ট দেখতে পাচ্ছেন, ডিসি ভোল্ট আর ডিসি মিলি ভোল্ট থেকে শুরু করে ডিসি 20 মিলি ভোল্ট, 2000 মিলি ভোল্ট আছে। পরে দেখতে পাচ্ছেন এখানে 20 ভোল্ট আছে, 200 ভোল্ট, 1000 ভোল্ট। তারপরে হচ্ছে মনে করেন এখানে আছে আপনার ওমস, এখানে 2000 কিলো ওমস পর্যন্ত মাপতে পারবেন। পরে এখানে আছে 200 কিলো ওমস, 20 কিলো ওমস। পরে আছে 2000 ওমস, এখানে আছে 200 ওমস। পরে আছে কোয়ান্টিটি ডায়োড রেঞ্জ, ডায়োড চেক করার জন্য এখানে। পরে আপনার ফ্রিকোয়েন্সি চেক করার জন্য আছে এখানে ফ্রিকোয়েন্সি বার একটা। পরে HFE, এটা হচ্ছে মূলত ডিসি কারেন্ট গেইন ট্রান্সফরমার মাপার জন্য। হচ্ছে এম্পিয়ারের আপনার একটা ইয়ে আছে, দেখতে পাচ্ছেন এখানে এম্পিয়ারেরটা 10 এম্পিয়ার পর্যন্ত মাপতে পারবেন। পরে এখানে আসছে এসি ভোল্ট, এপারে ডিসি ভোল্ট, এই পাশে এসি ভোল্ট। এসি ভোল্ট আছে আপনার 200 মিলি ভোল্ট আছে। পরে আছে 20 মেগা ভোল্ট, মিলি ভোল্ট। পরে হচ্ছে আপনার এখানে ফেরার ভোল্ট আছে। হচ্ছে মিলি ভোল্টের ইয়েগুলো আছে এখানে। আর এইদিকে দেখতে পাচ্ছেন না আছে এসি 200 ভোল্ট, 200 ভোল্ট আছে, 750 ভোল্ট পর্যন্ত এটাতে ক্যাপাসিটি আছে। তো আমরা এটা রেখে দিলাম। এরপরে যেই মাল্টিমিটারটা আছে সানশাইনের, এটা খুবই একটা ভালো মাল্টিমিটার। সানশাইনের মাল্টিমিটারটার মধ্যে আপনি দেখতে পাচ্ছেন এখানে স্ট্যান্ডও আছে, এটা এভাবে রাখতে পারবেন। প্রোবগুলো ভালো, অনেক বড় প্রোবগুলা। এখানে একটার মধ্যেই দেখতে পাচ্ছেন এখানে যে একটা আছে সিলেকশন বার, এই একটা বারের মধ্যে আপনি রেখে এখানে মোড চেঞ্জ করে করে কয়েকটা আনতে পারবেন। এখন যেহেতু আছে ওমস অপশানে আছে, অপশান চেঞ্জ করে এখন কন্টিনিউটি মোড আনতে পারলেন। কন্টিনিউটি মোড আছে এটাতে ডায়োড রেঞ্জ আছে। হ্যাঁ, এটাতে আপনি ক্যাপাসিটার মাপতে পারবেন। পরে এটাতে আছে আপনার টেম্পারেচার মাপার জন্য আছে আলাদা অপশান। পরে আছে আপনার ভোল্টেজ, ডিসি ভোল্ট। পরে আছে এসি ভোল্ট, এখানে রাখলে অফ হয়ে যাবে। পরে হচ্ছে অ্যাম্পিয়ার, পরে মেগাহার্টজ মাপার জন্য আছে এখানে অপশান। মিলি অ্যাম্পিয়ার মাপার জন্য আছে অপশান আছে এখানে। এখানে আছে আপনার ন্যানোফেরার, মাইক্রোফেরার মাপার জন্য আছে এখানে, অ্যাম্পিয়ার মাপার জন্য আছে এখানে একটা অপশান আছে। আর এখানে ভোল্টেজ অ্যালার্ট, সর্বশেষে আছে ভোল্টেজ অ্যালার্ট। তো মিটারটা অনেক ভালো, এই মিটারটাও আপনারা ইউজ করতে পারেন। আর সর্বশেষে যে মাল্টিমিটারটা আমার কাছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাল্টিমিটার GDM কোম্পানির। এটা একটা সরকারি মাল্টিমিটার, আমার এক ভাই আমাকে গিফট করছে। এই মাল্টিমিটারের ক্ষেত্রে যদি আপনি এসি ডিসি মাপতে যান, তাহলে এখানে একটা বাটন আছে, দেখতে পাচ্ছেন। এই যে মাল্টিমিটারটা আমি অন করলাম, তো এখানে এসি ভোল্ট থেকে শুরু করলাম। এই যে এসি ভোল্টের জন্য এখানে আছে সব স্টেপ বাই স্টেপ দেওয়া আছে।
এসি ভোল্ট 200, হ্যাঁ, টু আছে, টু মেগা ভোল্ট আছে, পরে 20 মেগা ভোল্ট আছে, অ্যাম্পিয়ার আছে। এখানে আবার আপনার দিছে ওমসটা দিছে এই পাশে, তো এখানে আছে কোয়ান্টিটি ডায়োড রেঞ্জ, আছে, ডায়োড রেঞ্জ আছে আলাদা আলাদা। এখানেও ওইটার মতো এইচএফই আছে, এনপি এটা সাধারণত ট্রানজিস্টর মাপার জন্য, যেটা ওইটার মধ্যে নাই। সানশাইনের নতুন একটা মাল্টিমিটার করছে, ওইটার মধ্যে আছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ভোল্ট, ব্যাটারি ভোল্ট 9 ভোল্ট মাপার জন্য আছে, 1.5 ভোল্ট মাপার জন্য আলাদা করে এরিয়া দেওয়া আছে। তো ডিসি মাপতে গেলে এটা ডিসি উপরে দিয়ে নিতে হবে, আর যদি এসি মাপতে চান তাহলে এবার নিচে দিতে হবে, নিচে দিলে এসি কাজ করবে, উপরে দিলে ডিসি কাজ করবে। তো আর এইদিকে আমরা দেখতে পাচ্ছেন 200 মিলি ভোল্ট, পরে আছে 2 ভোল্ট, 20 ভোল্ট, 200 ভোল্ট, 600 ভোল্ট পর্যন্ত আমরা ডিসি মাপতে পারবো। এই ছিল মিটারের পরিচিতি, আর বিস্তারিত আরও মিটার সম্বন্ধে যতটুকু আপডেট ছিল আমার কাছে যে মিটারগুলো ছিল আপনারা জানতে চাইছেন, এই মিটারের উপরেই আমি আপনাদেরকে একটা ভিডিও বানিয়ে দিলাম। তো আশা করি আপনাদের ভালো লাগছে, আর অবশ্যই যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।